এদিকে রাস্তাটা এতটাই অ্যাডভেঞ্চারাস, এত ভয় লাগবে কখন কোথা থেকে কি বেরিয়ে যাবে জানি না। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল উৎসাইয়াস ব্লগস অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ। সো তোমরা মোস্টলি অনেকেই জানো এখন আমি হায়দ্রাবাদে নেই, বাড়িতে এসেছি। আর আজকে সানডে, তো ভাবলাম কোথাও চাই ঘুরতে, কিন্তু এখানে শিলিগুড়ি থেকে যাওয়ার মতো প্রচুর জায়গা আছে ওয়ান ডে গিয়ে ফিরে আসার মতো বা থাকার মতো। বিশেষ করে পাহাড় এখানকার ওয়ান অফ দ্য ফেমাস থিং। তো ইচ্ছে করলে যে কোনো দিনই এখান থেকে 1 ঘন্টা ডিস্টেন্সে পাহাড় শুরু, তো যাওয়াই যায়। এবার ভাবলাম যে যদি এরকম কোনো জায়গা হয় যেখানে পাহাড় আছে, জঙ্গল আছে, নদী আছে, সব একসঙ্গে থাকে, তো সেটা অবভিয়াসলি খুব ভালো হবে। তো ভাবছি যে আজকে আমরা গাজলডোবায় যাই, কারণ গাজলডোবায় যেমন নদী আছে, পাহাড় আছে, জঙ্গল আছে, সেরকম বিভিন্ন রকমের পরিযায়ী পাখিও দেখা যাবে। তো ভাবছি আচ্ছা গাজলডোবায় যাই ফ্যামিলির সঙ্গে, আর দেরি না করে তাহলে চলো যাওয়া যাক। তোমাদেরকে সব ডিটেলসে বলছি কী করে যাওয়া যায়, কত টাকা লাগে, কী কী দেখবে, ওখানে কীভাবে থাকবে, কী থাকতে চাও, সব ডিটেলসে তোমাদেরকে জানাবো। চলো আর দেরি না করে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, তো আমরা গাজলডোবা পৌঁছে ভোরের আলোর দিকে আসলাম, মানে ঢুকেই লেফট সাইডে আসলাম। আর এখানে আমি এখন ব্যারেজের ওপর দাঁড়িয়ে আছি, আর এত দারুণ লাগছে দেখতে, কারণ সূর্যের আলোটার পুরো রিফ্লেকশনটা পড়েছে জলের উপর, আর দারুণ লাগছে দেখতে। একদম সোনা বলবো না রূপা বলবো বুঝতে পারছি না, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরাই দেখে বলো কীরকম মনে হচ্ছে। দুপুর 2:30, কিন্তু মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন 8টা সাড়ে 8টা বাজে। এত আরাম লাগছে রোদটায়, মানে এবার সূর্য দিকে তাকিয়ে থাকলেও মনে হবে কোনো প্রবলেম হবে না, এত সুন্দর লাগছে, একদম মৃদু রোদ, খুব ভালো লাগছে। মানে এখানে হাওয়াটাও খুব সুন্দর হচ্ছে, মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকি আর মানে তাকিয়েই থাকি, দেখি এত ভালো লাগছে। আর দেখো পরে আজকে তোমাকে ব্যাক করে দেখাচ্ছি, ওই যে মা ওখানে দাঁড়িয়ে আছে, দারুণ লাগছে, আমাদেরকে দেখাচ্ছে। দেখো অনেকে তো ডাল লেকও বলবে একে, বিকজ ডাল লেকে যারা বোটিং করেছো অথবা মানে শিকারা রাইডের কথা বলছি, বিকজ আমি রিসেন্টলি ঘুরে আসলাম কাশ্মীর থেকে, বা সুন্দরবন বলো, একদম ওরকম লাগবে এদিকে বোটিং করলে। তো আমি সবাইকে রেকমেন্ড করবো এদিকেই বোটিং করানোর জন্য। সাধারণত লোকরা যারা জানে না সেজন্য ওদিকে চলে যায়, বাট এদিকে আমি করতে বলবো, আর তোমাদেরকে আমি দেখাবো, তাহলে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে যে এদিকে বোটিং আর ওদিকে বোটিংয়ের মধ্যে ডিফারেন্সটা কী। চলো আমার সঙ্গে জুড়ে থাকো, দেখতে পাবে সব। ব্রিজ ক্রস করে এইদিকে চলে এসেছি। এবার আমার পেছনে এখানে গেটটা ওপেন আছে, আমি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি যে লেফট সাইডের ভিউটা কীরকম। আর এখান দিয়ে যদি স্ট্রেট যাওয়া যায়, মানে ব্রিজটা ক্রস করে এসে যদি লেফটে যাও তাহলে ভোরের আলো, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে গেলে পুরো ভোরের আলোর ট্যুরিস্ট যেটা প্রপার্টি আছে ওটা গভর্নমেন্ট প্রপার্টি, আর এদিকে গেলে বোটিং করা যায় স্ট্রেট গেলে, আর রাইট সাইডে গেলে পরে এখান দিয়ে তো দেখার সিস্টেমটা আছে, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের সব ডিটেলসে বলছি। এদিকটা এসো, এদিকটা এক্সপ্লোর করো, নেচারটাকে তোমরা এদিকেই মেনলি পাবে, তারপর তোমরা ওদিকে যেও। তো এদিকে পাখিরালয় বলা হয় জায়গাটাকে, এই জায়গাটা প্রচুর পাখি আসে, দূরে বোট দেখতে পাবে, মাছ ধরছে ওরা, ওই দেখো দূরে বোট দেখতে পাবে। এখানে আমরা একটা ছাতার নিচে বসে গিয়েছি, আর সামনেই তিস্তা নদী দেখতে পাচ্ছ, আর ঠান্ডা হাওয়া, সুন্দর রোদটা লাগছে। তো আমরা ব্রেকফাস্ট করে নেবো, আমার ব্রেকফাস্ট নিয়ে এসেছে ডিম আর পাউরুটি, ওটাকে খেয়ে নেবো, আর তারপর বোটিং করা বা যা যা করে এক্সপ্লোর করা সেগুলো করবো। তো চলো দেরি না করে ব্রেকফাস্টে করে নিই, বিকজ আরও অনেক কিছু এক্সপ্লোর করা বাকি আছে।
জন্য চলে এসেছি। এখানে লেখা আছে যে সাধারণ ভ্রমণ সর্বাধিক 6 জন, আর অল্প সময় মানে 45 মিনিট যদি তুমি ঘুরতে চাও তাহলে 50 টাকা পার পার্সন, আর যদি বেশি সময় মানে 1.5 ঘন্টা মতো ঘুরতে চাও তাহলে পরে 100 টাকা পার পার্সন। আর পাখি দর্শন করতে হলে হাফ দিনের জন্য 1000 টাকা আর পুরো দিনের জন্য 1500 টাকা। সর্বাধিক 2 জন, মানে 2 জন সব থেকে বেশি 2 জন চড়তে পারবে। তো দেখি এখানে তো অনেক নৌকা রাখা আছে আর অনেকেই চড়ছে। তো দেখি যাই, নৌকা বিহারে যাই। চলো আমার সঙ্গে তোমরা চলো। তো এখানে আমরা নৌকা চড়ার জন্য চলে এসেছি আর কাকুর সঙ্গে কথা বলে নেবো যে কতটা গেলে কত টাকা নেবে, সব ডিটেলসে কাকুই বলে দেবে। তো চলো কাকুর সঙ্গে কথা বলে নিই। হ্যাঁ, বাদাম খা মিস করে দিলাম। কাকু বাদাম খাচ্ছিল, খেতে খেতে আমি চলে এসেছি। বলো কিরকম, কতটা গেলে কত টাকা? মানে 3টা রাউন্ড আছে। আচ্ছা, একটা হচ্ছে এটা টাইমটা মেইনটেনেন্স হয় না, বলা জানা জলে তো 5 মিনিটের দিকেও কম বেশি হতে পারে। একটা হচ্ছে 50 টাকাতে শুরু হয়, 50 টাকা রাউন্ড আছে পার হেড আর কি। এবার 100 টাকা আছে পার হেড, 200 টাকা আছে পার হেড। আচ্ছা, ডিসটেন্সের মধ্যে একটা ইয়ে হয়। যেমন 100 টাকা কতটা গেলে 200 টাকা কি ডিফারেন্সটা কি? 100 টাকা সেটা হচ্ছে তোমার মানে ধরো 1.5 কিলোমিটার 15 কিলোমিটার আপ ডাউন হয়। আর যেটা 200 টাকা পার হেড সেটা হচ্ছে তোমার ধরো 3 কিলোমিটার 3.5 কিলোমিটার ইয়ে হবে, মানে ঘুরিয়ে নিয়ে আসবে কিভাবে? সেখানে ধরো 1 ঘন্টা হতে পারে, 1 ঘন্টা 15 মিনিট হতে পারে। আচ্ছা, আর 50 টাকা? 50 টাকাটা এখানে 15-20 মিনিট, মানে এই সামনেটুকুনি 15-20 মিনিট মতো লাগে। আচ্ছা ঠিক আছে। তোমাদের সকালবেলা কটা থেকে নৌকা স্টার্ট হয় চালানো? কাক ভোরে 6টা থেকে শুরু, আবার 5টা। যারা ভোরের আলোয় থাকে তারাই মেইনলি আসে না এটা তো সকালবেলা? বাইরে থেকে অনেক আসে, প্রচুর আসে। নৌকায় উঠে গেছি আর দারুণ লাগছে, একদম ঠান্ডা হাওয়া, জলের মধ্যে দিয়ে যাচ্ছি, পুরো শালু কচুরি পানা সব হয়ে আছে। জলের নিচটা পুরো স্বচ্ছ, পুরো বোঝা যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখ ক্যামেরায় দাঁড়াও। বা যদি বলতে চাও ডাললে, বিকজ কি সুন্দর দুদিকে গাছ, তার মধ্যে দিয়ে যাচ্ছে, একদম একটা অ্যাডভেঞ্চারাস ফিলও হচ্ছে, দেখতে খুব ভালো লাগছে, দারুণ চকচক করছে।
রাস্তাটা এতটাই অ্যাডভেঞ্চার, এত ভয় লাগবে কখন কোথা থেকে কি বেরিয়ে যাবে জানি না। একদম এদিকে বড় বড় হোগলা গাছ হয়ে আছে আর কচুরি পানা, আর দেখো মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, একদম মনে হবে সুন্দরবন। আর ভীষণ একটা অ্যাডভেঞ্চারাস ফিলিং, ভয় ভয় লাগছে কি বেরিয়ে যাবে কখন, কোথা থেকে সাপ বেরিয়ে যাবে, বাঘ বেরিয়ে যাবে কে জানে, বাট খুব সুন্দর লাগছে। আমি আগেও এখানে এসেছি, এই জন্যই আমি এই দিকটাতে এসেছি এবং তোমাদের সবাইকে ওই দিকটাই প্রেফার করছি, এই দিকটাতেই এসো। দেখো ওই দিকটা কিন্তু এরকম কিছু নেই, ওই দিকটা একদম সিম্পল জলের মধ্যে তোমার ইয়ে করা, বোটিং করা, বাট এখানটা একদম অন্যরকম ফিলিং। পিন ড্রপ সাইলেন্সে কীরকম আওয়াজ হয় আমি একদম জাস্ট তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, আওয়াজটা শোনো আর সাইলেন্সটা ফিল করো। দেখো এখানে কেমন পলি হয়ে গেছে, জমে গেছে, ডেপথ কমে গেছে জলের, এজন্য কেমন পলি হয়ে গেছে দেখো। আর এখান দিয়ে তিস্তায় জলটা ঢোকে, দেখো তিস্তার ঠান্ডা জল পুরো। অবশ্যই গাজলডোবা আসলে এই দিকেই আসবে, ওদিকে তোমরা অনেক সময় করতে পারবে, বাট এদিকে যেরকম তোমাদের ভালো লাগবে সেরকম ভালো কিন্তু ওদিকে লাগবে না। ওদিকটা কি বলতো কনস্ট্রাকটিভ, মানে ওখানে খালি তুমি জলের মধ্যে ব্যারেজটা সামনে দিয়ে ঘুরে আসতে পারবে হার্ডলি, বাট এদিকটা কত সুন্দর গাছের মধ্যে দিয়ে একদম অন্যরকম ফিলিং হবে। তোমরা এখানে কিন্তু হাতিরও দেখা পেয়ে যেতে পারো, লাগ ভালো থাকলে পরে। আর পরিযায়ী পাখি তো আছেই, বক, টিয়া দেখলাম আমি, পানকৌড়ি থেকে শুরু করে বিভিন্ন রকম পাখি আছে, যেটা ইভেন হয়তো মোবাইলে ভালো করে ক্যাপচারও করা যায় না। বিভিন্ন রঙের পাখি, পাখি ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে। এখানে দেখো দেখাচ্ছে কাকু, ওই দেখো সামনে গিয়ে যদি দেখানো যায় সম্ভব আমি দেখাচ্ছি।
নৌকা বিহার প্রায় কমপ্লিট অ্যান্ড সাকসেসফুলি কমপ্লিটেড। খুব ভালো লাগলো, পুরো একদম অন্যরকম অ্যাডভেঞ্চারাস এক্সপিরিয়েন্স হলো এদিকে এসে। কীভাবে সময়টা কেটে গেলো বুঝলাম না। আর এখন সানসেট হবে হবে করছে, খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগলো। তোমরাও এদিকে এসো, তোমরাও এসে এখানে এনজয় করো, এটাকে এক্সপিরিয়েন্স করো, এটাই বলবো। তো চলো ফিরে যাই। আমরা বোটিং কমপ্লিট করে উঠে গেছি, আর এখানকার দাদারা খুব ভালো বলেছে আবার আসবে এখানে, আমাদের এখানে আবার আসবে, তোমাকে ভালো করে আবার নৌকা বিহার করিয়ে দেবো। আর এত সুন্দর লাগছে সানসেটটা দেখতে। আর যেতে যেতে আরেকটা জিনিস দেখলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই হচ্ছিল না, সেটা হলো দেখো কি সুন্দর একটা লঙ্কা জবার গাছ, পুরো লাল হয়ে আছে ভোরে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তাই পড়ে যাবো তো গো, দেখা গেল লঙ্কা জবা থেকে আমি লঙ্কা জবা হয়ে গেলাম। এখানে আমি আরেকটা নতুন জিনিস অবজার্ভ করলাম, সেটা হচ্ছে যেমন ইকো পার্কে কলকাতার সাইকেলগুলো হয় না, আমি দেখলাম যে সেই সাইকেলগুলো নতুন খুলেছে এবং একটা গাড়িরও ব্যবস্থা করা হয়েছে, যেটা করে হয়তো কেউ এজেড হলে পরে হাঁটতে পারে না, তাদেরকে ঘোরানোর জন্য। তো যাই গিয়ে জিজ্ঞেস করিনি এটার ব্যাপারে যে কত টাকা বা কী বৃত্তান্ত, শুনে নিই। দাদা এই সাইকেলগুলো কিরকম প্রাইস আছে, মানে কত ঘন্টার জন্য? বা 20 মিনিট 100 টাকা, দুজন মিলে 100 টাকা। আচ্ছা, আর এই যে এটা আমি নতুন এটা দেখছি, আমি আগে যখন এসেছিলাম দেখিনি, এটার কি সিস্টেম আছে? এটা অ্যাকচুয়ালি পার হেড 100 টাকা। পার হেড 100 টাকা। এটা কোথায় গাড়িটা করে কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়? 3 কিলোমিটার পাখি বিদ্যান আছে, হ্যাঁ ওই বিদ্যানটা ঘুরাইয়ে তারপরে ভোরের আলো সাইট সিন করাই নিয়ে আসে, করে ব্যাক করা হয়। কত টাইম লাগে? আপনার 5.5 কিলোমিটার 20 থেকে 25 মিনিট টাইম লাগে। 20-25 মিনিট, পার হেড 100 টাকা করে, বেশি লোক হলে কম হয়ে যায়। জেড পার্সন আছে যারা হাঁটতে পারে না অতটা, তাদের পক্ষে সুবিধা হয়। তো আমরা এখান থেকে ফিরেই যাচ্ছিলাম, ওদিকে চলে যাচ্ছিলাম, মানে রাইট সাইডটা যেখানে ওই দোকানগুলো আছে। আমরা যেতে যেতে ফুচকার দোকান দেখলাম, আর ভাবলাম যে না ফুচকাটা খেয়েই নিই। লাঞ্চ করে নেবো বোরলি রেস্টুরেন্টে, পিছনে দেখতেই পাচ্ছি বোরলির নাম লেখাই আছে। এটা তিস্তা ব্যারেজ, গাজলডোবা তিস্তা ব্যারেজের একদম পাশেই, আর ওয়াকিং ডিস্টেন্স 2-3 মিনিটস মতো, আর গাড়ি নিয়ে আসলে তো কোনো অসুবিধাই নেই। আর তাছাড়া এখানে নামকরণ করা হয়েছে, যেহেতু তিস্তা নদীতে খুব ভালো বোরলি মাছ পাওয়া যায়, সেটা নামকরণে এখানে রেস্টুরেন্টের নামকরণ করা হয়েছে, আর অনেক বছর ধরে। তো আমরা গাজলডোবা আসলে এখানে লাঞ্চ বা ডিনার কিছু একটা করি অবভিয়াসলি। তো চলো যাওয়া যাক। ফ্রাই হবে, ঝোল হবে, সরষে হবে। আর কতগুলো পিস থাকে? 8-10 পিস থাকে। এখানে প্লেন রাইস আছে, যেমন এখানে সব রকমই আমি দেখছি, চাইনিজ আছে, তন্দুর আছে, সবই আছে এখানে। তো দেখি আমরা এখন লাঞ্চটা অর্ডার করে নিই।
আমরা ওদিক থেকে ফিরতে ফিরতে দেখলাম যে সানসেট প্রায় হতে চলেছে আর এত সুন্দর লাগছে এখন। তখন তোমাদের যেমন দেখালাম, দেখলে যে একটু সিলভারিশ টাইপের গোল্ডেনটা ছিল, আর এখন মনে হচ্ছে পুরো কপার গোল্ড। দারুণ লাগছে দেখতে জলের মধ্যে রিফ্লেকশনটা। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো মানে এক এক সময় এক এক রকম সুন্দর লাগে এই জায়গাটা থেকে সানসেট দেখতে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো হয়তো খোলা থাকবে, বাট না, অনেকটা গিয়ে দেখলাম কোনো সুইচ গেটই খোলা নেই, তো সেই কারণে ফিরে যাচ্ছি। বাট আমি আগে গাজলডোবা যখন এসেছিলাম তখন অনেক সময় ভিডিও করেছিলাম সুইচ গেট খোলা থাকা অবস্থায়, তো ওইগুলো যদি আমার কাছে থেকে থাকে তাহলে আমি এখানে আপলোড করে দেবো। আর তোমাদের আরেকটা জিনিস আমি দেখাই, দেখো ওখানে দেখা যাচ্ছে বোট রাখা আছে, রাইট? এটা হচ্ছে কি অপোজিট সাইডটা, যে দিকটা দিয়ে আমরা গেলাম না, আমরা গেছিলাম এই সাইডটায়, এখানে বোটিং করেছিলাম। তো আমরা এবার এদিকে যাচ্ছি, যেদিকে আমরা এতক্ষণ যাইনি। এখানে বোটিং হয় তোমাদের বললাম, বাট আমরা এদিকেও তো বোটিং করলাম না, তাদের থেকে বোটিং করে সব করে এখানে এলাম। এবার তোমাদেরকে চলে নিয়ে যাই, এখানে প্রচুর সবজি বসার। গাজলডোবায় তিস্তা ব্যারেজ চালু হয় 1985 সালে এবং এখানে মোট 50টি লক গেট আছে। চিংড়ির চপ মাছ, তো এখানে আমরা ফার্স্টে একটু চা খেয়ে নেবো, আর চিংড়ির বড়া অর্ডার করেছি, ওটাও খাবো। তো দেখিনি আর কি খাওয়া যায়, চলো তোমাদেরকেও দেখো। এগুলো কত করে বেশি? আর বরলি, শুধু বরলি ভাজা ফুল প্লেট 200, হাফ প্লেট 100। কয় পিস থাকে হাফ প্লেটে? 12-14 পিস। আমাদের গাজলডোবা থেকে ফিরতে প্রায় রাত হয়ে গিয়েছিল। এখানে রাতে থাকার জন্য ভোরের আলো আছে, যেটা গভর্নমেন্ট প্রপার্টি এবং আগে থেকে বুকিং করতে হয়। ভোরের আলোয় থাকলে পরে সকালবেলা সানরাইজ আর মাঝরাতটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটাকে প্রেস করে দিও যাতে নতুন কোনো ভিডিও এলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওতে। টিল দেন, টাটা।